hitachi ইনভার্টার 600 লিটার 600 লিটার ডাবল ডোরের সমান সার্ভে ফিজ আছে দেখেন এটা 22000 টাকা 22000 20 দিয়ে দিই আচ্ছা 20000 টাকা যারা কম দামে ফ্রিজ খুঁজছেন তাহলে এটা নিতে পারেন 10000 টাকা 10000 ভাই এইসব ফ্রিজ এগুলো যাদের একদমই বাজেটই নেই ঠিক আছে আসলে আমরা সব ধরনের প্রোডাক্টে 7 দিনের ওয়ারেন্টি দেই বোঝার জন্য যে ফ্রিজটা ভালো কি মন্দ একটা ফ্রিজ চালাইলেই বুঝবে যে ভালো কি না মন্দ সেক্ষেত্রে 7 দিন বসে সে চেক করবে ফ্রিজটা আচ্ছা যদি আপনার এরকম হয় যে না 7 দিনের মধ্যে সমস্যা হইলে আমরা টেকনিশিয়ান পাঠাই দিই আর যদি বলে যে না আমি রাখবো না তখন আমরা রিটার্ন নিয়ে নিই রিটার্ন নিয়ে নিই আচ্ছা রিটার্ন পলিসিও আছে সবথেকে বড় ফ্রিজ থেকে শুরু করি একদম বড়টা দেখাইবেন এই যে স্যামসাং এর ইনভার্টার হ্যাঁ 4 ডোর এটার মার্কেট প্রাইস ছিল প্রায় 5.5 লাখ 5.5 লাখ ছিল জি আচ্ছা জামা কাপড় এগুলো ভাই এগুলো রাখছে হ্যাঁ আচ্ছা 4 ডোর নিচে ডিপ উপরে নরমাল হ্যাঁ ভিতরে কন্ডিশন আমি বলবো এটা কিন্তু আলাদা পার্ট খুলে আমি বলবো না আপনারা বিচার করবেন আসলে কন্ডিশন কেমন আমি বলবেন যে ভাই ভাড়ায় বলে ঠিক আছে জি এবারে কিন্তু সম্পূর্ণ স্টিল বডি একটা ফ্রিজ জি আর এটা কিন্তু আলাদা পার্ট এটা আলাদা পার্ট আপনার ফ্রিজ খোলা লাগবে না ইচ্ছে করলে এটা আলাদা খুলে বের করতে পারে দেখেন আচ্ছা তো এটা যেহেতু বিসমিল্লাহ বলে এটাই শুরু করছি আর এই যে ওয়াটার ডিসপেন্সারটা তো সবগুলো ওয়াটার ডিসপেন্সার আছে আপনার আইস মেকার আছে সবকিছু আছে পানি কিন্তু এটা ফিল্টার হয়ে আসবে আচ্ছা এটা ডিজিটাল ডিসপ্লে ও মানে আপনার ফিল্টারের হয়ে আসবে পানিটা ফিল্টার হয়ে আসবে তো আচ্ছা বিসমিল্লাহ বলে এটার একটা ভালো দাম দিয়ে দেন যাতে করে এটা দাম দিচ্ছি আমরা 1,10,000 টাকা 1,10,000 জি 1,10,000 টাকা তারপর নতুন বছরের কি আছে 1 লাখ একদম সমান জি আসলে 2-1000 দিবেন না তা তো অবশ্যই আচ্ছা ওটা পাবেন সমস্যা নাই যদি এটা নেন আমার ভিডিও দেখে ইনশাআল্লাহ ভাইয়ের কথা কাছে মিল থাকলে ভাই আরেকটু কমাই দেওয়া লাগবে আচ্ছা দেব ঠিক আছে তো কমাই দেব ইনশাআল্লাহ এটা দেখতে পারেন তবে যে বেভারেজ ফ্রিজ বলছিলাম না দেখেন এগুলা 350 লিটার হ্যাঁ একদম নতুন ব্র্যান্ড নিউ টাচস্টোন কোম্পানি টাচস্টোন এটা নতুনের কিন্তু এখনো শোরুমে আছে এই মালটা ঠিক আছে আচ্ছা এটা সমস্যা নাই ভিতরে দেখান দরকার নেই নতুন ফ্রিজ যে নতুন একদম ব্র্যান্ড নিউ ঠিক আছে পলিটলি করাই আছে ভাই কয়টা ইউনিট আছে আপনার কাছে আমার কাছে এগুলো অনেকগুলো আছে মানে এগুলো দেখে দেখা গেছে অনেক কাস্টমারের একটা থাকে কোয়ারি থাকে যে ভাই আমি এইটা না আমি 4টা-5টা দেখে একটা নিব সেই ক্ষেত্রে নিতে পারবে ওকে টাচস্টোন কোয়ালিটি এটা 350 লিটার 350 লিটার আচ্ছা একটা ভালো প্রাইস করে দেন এটা দাম দিছি আমরা 42000 টাকা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে বুঝছেন একদম 40000 টাকা ফিক্স 40000 টাকা ফিক্স 350 লিটার জি 350 লিটার আর নাই কিন্তু শেষ জি ওকে আচ্ছা এরপরে কি হিটাchi ইনভার্টার 600 লিটার 600 লিটার ডাবল ডোরের সমান আচ্ছা এটা মডেলটা আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে দেখো মডেলটা ভালো করে চেক করে নেবেন এটা মার্কেটে অনেক প্রাইস আর ভিতরে যদি আমি আপনাদের ফ্রেশনেসটা দেখাই কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো 1,80,000 এর উপর দাম 1,80,000 রুপে দাম ছিল আসলে ব্র্যান্ডেড ফ্রিজের অনেক দাম বুঝছেন অনেক দাম বুঝছেন ভাই জি এটা দাম দিছি আমরা 70000 টাকা 70000 টাকা বেশি হয়ে যাবে আচ্ছা 65000 টাকা একদম ফিক্সড একদম ফিক্সড আর কিছু হবে না না আর কিছু বাটার রেট বলতে কিছু নাই ভাই আর 2000 টাকা কম দেব একদম ইনভার্টার হ্যাঁ ইনভার্টার জি আর 2000 টাকা কম দেব আচ্ছা 2000 টাকা কম আচ্ছা এরপর আসেন দেখেন এই যে একটা ফ্রিজ 4 ডোর এই ফ্রিজটার দাম কত জানেন 2,95,000 টাকা মানুষ আসলে বিশ্বাস করে না এত দাম কিন্তু শোরুমে গেলে আর কি দেখতে পারবে যে আসলে এটা দাম কত এটা কিন্তু হিটাচি টোকিও জাপান মেড ইন থাইল্যান্ড ঠিক আছে হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ মানে পৃথিবী বিখ্যাত স্যামসাং আর হিটাচি আর শার্প তো এটা মার্কেট প্রাইস আছে 2,95,000 টাকা 2,95,000 টাকা আর ওয়াটার ডিসপেন্সার যেটা পানি এটা ওকে আছে তো হ্যাঁ ওকে আছে আর এগুলো সব ওকে আছে জি সব ওকে তো ইনভার্টার অল ওভার ফ্রিজটা কিন্তু ব্ল্যাকের মধ্যে 4 দরজা জি 4 দরজা বলে দেন এটা দাম দিচ্ছি আমরা 1,05,000 টাকা 1,05,000 জি লাখের নিচে না পড়েন না 1 লাখ সমান একটু না পড়ে একটু না আচ্ছা আর 5,000 টাকা কম 95,000 টাকা আচ্ছা ঠিক আছে 95,000 টাকায় যে সকল ভাইরা দেখতেছেন আমার প্রবাসের অনেক ভাই আছেন কলেজের ভাইরা আছেন আমার ভিডিও দেখেন অনেক খুঁজেন জসিম ভাই কিন্তু খুবই অনেস্টলি ব্যবসা করে বিশ্বাস করবেন ওনার কাছে আসলে দোকানে আপনি বুঝতে পারবেন গ্লাস ডোর আছে একটা ছবি দেখা যায় ভাই আপনাকে আগে দেখি এই যে একটা ফুট আছে ওকে মাথাতে ফ্রিজ খোলা লাগবে এটা হ্যাঁ এই যে আইস মেকার আছে ওয়াটার ডিসপেন্সার আছে টাচ স্ক্রিন ডিসপ্লে হ্যাঁ বাটন সিস্টেম ডিসপ্লে টিপে কাজ করতে ভিতরেও কিন্তু আপনার ডিসপ্লে শো করবে এখানেও এটা কিন্তু নরমাল এটা কিন্তু ডিপ ও আচ্ছা এখানে ডিসপ্লে আছে এখানেও ডিসপ্লে আছে জি ডাবল ডিসপ্লে ওকে এই পাশে হচ্ছে সাইড বাই সাইড ডাবল ডোর এই পাশে হচ্ছে সম্পূর্ণ নরমাল এই পাশে হচ্ছে ডিপ মাশাআল্লাহ ফ্রেশনেস বলতে গেলে ভালো আছে আর সাইডেও দেখেন কোনো মাইর কাটা নাই সম্পূর্ণ মানে এই যে আয়না আছে না যেটা আপনাদের ড্রেসিং টেবিলে কাজ করবে
চুল টুল আশ্রাইতে পারবেন জি জি নাকি? একদম এটা সব দেখা যায় দেখছেন এই যে ভাইয়াকে দেখা যাচ্ছে একদম পুরো দেখা যায় একদম ক্লিয়ার, ওই পাশে টিভি গুলো দেখা যাচ্ছে। ভাই এটা আপনি কত চাচ্ছেন? 95,000 আমি টাকা। তো দামাদামি করতে পারবো ভাই। হ্যাঁ অবশ্যই করবেন। কত দিবেন বলেন? 95,000। এরপরে ভাই 5,000 কম। এরপরে ভাই এরপরে কমাইতে হবে ভাই, আরো 5,000 কম। 85,000 টাকা। 85,000 টাকা, জি। ঠিক আছে 85,000 টাকা। স্যামসাং এর ডাবল পটের ফ্রিজ। ঠিক আছে, এই যে সিলার কার্টুন করা আছে। ওকে এটা কিন্তু টাচ স্টোন, মানে আপনি 40 করে দিয়েছেন লাস্ট। হ্যাঁ 40,000 টাকা। ঠিক আছে, এবারটা শার্পে ফ্রিজ আছে দেখেন, এটা 22,000 টাকা। 22,000 20 দিয়ে দিই, 20 দিয়ে দিই। আচ্ছা 20,000 টাকা। হ্যাঁ শার্পের ফ্রিজটা দেখেন কন্ডিশন ভালো আছে, শার্প কর্পোরেশন। জি 20,000 টাকা। এটা 400 লিটার প্লাস আছে। 400 লিটার প্লাস, এই যে 400 দেখেন 31 লিটার। ওকে মোটামুটি বললাম না যে 20 15 18 22 25 এর বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর স্যামসাং এর ফ্রিজ আছে, ইনভার্টার দেখেন, এই যে এটা ডিজিটাল ইনভার্টার লেখা আছে, একদম নতুনের মতো এটা। আচ্ছা আমি যদি আপনাদেরকে এই বাইরের কন্ডিশন আগে দেখাই যে গুতা গাতা মাইট ঠের আছে কিনা, এই দেখেন একটা ছোট্ট একটা স্কেচ, এটাও আমি দেখাই দিতেছি ভাই, দেখাই দিলাম। হ্যাঁ আর এটা কিন্তু স্কেচ পলি আছে মনে হয় বেবি। জি ওকে অল ওভার ফ্রেশ, ডিজিটাল ডিসপ্লে আছে। আচ্ছা এগুলো টাচ করে কাজ করবে না? টাচে কাজ করে। জি যারা নতুন ফ্রিজ খুলতেছে তারা এই ফ্রিজটা নিতে পারে। এইটা যারা নতুন ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা দেখবেন। দেখেন এই যে ডোরের সাইডটা দেখেন, কোনো ভাঙা ফাটা তো দূরে, কিন্তু মানে অপরিষ্কারও নাই। হ্যাঁ একদম এগুলো খুলে আপনি ওয়াশ করে রাখতে পারবেন। এই যে কুলিং প্যাড আছে, এটা হচ্ছে নন ফ্রস্টের একটা ফ্রিজ, এটা হচ্ছে একদম সব অরিজিনাল, কোনো কাজ করা না, আনটাচ। এটা দাম দিচ্ছি আমরা 36,000 টাকা। 36? জি এটা নতুন কিনতে গেলে প্রায় 70-75 পড়বে ভাই। আমি তো আর একটু কম হইলে 35,000 টাকা ভাই, 35,000 টাকা। আচ্ছা আরো 1,000 টাকা কম, আরেকটু কম, 34,000 আরেকটু কম। আচ্ছা 33,000 টাকা, 32,000 টাকা। আচ্ছা 32,000, 32,000 টাকা ঠিক আছে, মোটামুটি এটা আমি বলতে পারি ঠিক আছে। এইটার আবার দাম কম আছে স্যামসাং, এটাও কিন্তু ইনভার্টার। ভাই ভিতরে কেমন? হ্যাঁ রানিং তো। ও আচ্ছা এটা প্রশ্ন আমি আসলে করতে ভুলে গেছি ভাই, এগুলোর পারফরমেন্স কিরকম? এগুলো মানে পারফরমেন্স, ফ্রিজ কোনো কাজ করা না, সবকিছু অরিজিনাল আছে, কাজ করা না, ঠান্ডা খুবই ভালো, মানে আপনি কনফিডেন্স আছে? অবশ্যই। ওকে এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ড, আসলে ব্র্যান্ডের একটা ভ্যালু আছে, ব্র্যান্ডের ভ্যালুই আলাদা। ঠিক আছে কন্ডিশন অনেক ভালো আছে। আপুরা ভাবিরা ভাইয়েরা যারাই দেখতেছেন আমার দাম দিচ্ছি আমরা 28,000 টাকা। 28,000 টাকা? 28,000 না 28,000 টাকা হবে না, আরো কমান। আচ্ছা একদম 25,000 টাকা। 24,000 টাকা দিন না 25। 25ই? আচ্ছা 25 ঠিক আছে। আর যারা কম দামে ফ্রিজ খুঁজছেন তারা এটা নিতে পারেন 10,000 টাকা। 10,000? ভাই এইসব ফ্রিজ এগুলো যাদের একদমই বাজেটই নেই, ঠিক আছে মানে ফ্রিজ নাই বাসায়, ফ্রিজ কিনা চালাবো, সুন্দর লাগবে না? ফ্রিজ অনেক আছে, এটা আমরা অন্য দোকানে রাখছি। এখন এগুলো কি আপনার ভিতরে ঠিক আছে? ঠান্ডা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে 10,000? 10,000 টাকা। এই যে চিলার, আচ্ছা এগুলো চিলার আছে কয়টা? চিলার আছে আমার কাছে অনেকগুলো আছে, 20-25টা আছে। আচ্ছা এই চিলারটা একটু দেখাই, আসলে অনেকে দেখানো হয় না, একটু খুলে ওইটা তো দেখানো হয় না, তো দেখেন এই যে দেখাই তো চিলারটা। ওকে এই দুইটা লাইট, হ্যাঁ 1 2 3 4 5টা হইছে থাক, অনেক বড়, টাচ স্টোন কোম্পানি, বিশাল বড়। এগুলো ডাবল ডোর, ঠিক আছে মানে ডাবল গ্লাস। জি 350 লিটার। ভাই 40 আপনারটা ওয়ালটন যদি আপনি 250 লিটার কিনতে চান 260 লিটার, সেটারই দাম আছে যাইয়া 65,000 টাকা। 65,000 টাকা। আমি আপনার আর এটা আমার 350 লিটার, এটার দাম আছে 85,000 টাকা। 85? আপনার যদি গরম আসলে কিন্তু এগুলা জি ভাই এই দামে পাবে না নাকি? না পাবেন, এই ফ্রিজই পাবেন, এটা শেষ, লট শেষ। আচ্ছা আছে 4-5টা অথবা 10টা মতো আছে? না আমার কাছে এখন 20-25টা আছে। 20-25টা আছে? এইটা শেষ হয়ে গেলে শেষ হয়ে যাবে। আর এগুলা না বিক্রি করলেও ভাই টেনশন নাই, গরম আসলে এগুলা 45,000 টাকা এমনি বেচতে পারবেন। জি গোডাউন রাখে দিছি, কোনো রেখে দিয়েছেন। ওকে আচ্ছা আমাদের কাছে ওয়াশিং মেশিন পাবে, ওয়াশিং মেশিন আছে একটা 14,000 টাকা, 14,000 টপ লোডিং এর। না একটু কমাই দেন ভাই, এগুলা ব্যবসা 13,000 টাকা। 12 করে দেন, 12 করে দেন। না এগুলা করা যায় না। 13 না? 13,000, এই যে 12 এগুলো আছে এলজি, এটা একটু কমাই দেন, এটা 12,000 টাকা। 12,000। এই যে ডিশ ওয়াশ আছে, আসলে আমাদের ভালো ওয়াশিং মেশিনগুলো সব সেল হয়ে গেছে। এটা আছে ফ্রন্ট লোডিং এর আসলে ক্ষমতা একটু মানে বেশি। শীত তো, শীতে আবার ওয়াশিং মেশিন ভালো চলে, এই জন্য সেল হয়ে গেছে। সিমেন্সের কত রাখবেন? হ্যাঁ সিমেন্সের এটা মাত্র 15,000 টাকা। 15,000 টাকা? আচ্ছা কমাটমে করে দিয়েন, ঠিক আছে। আচ্ছা এই সেটা আরো আছে, এই যে ওয়াশিং গুলো কি ভালো? হ্যাঁ ভালো, দেখেন না, তাহলে দেখাই দিই, সমস্যা কি? আপনার 10,000 এভারেজ ফ্রিজ তো নাকি দেখতে চাই 10,000 টাকা। 10,000 টাকা ডিপ। আচ্ছা এরপর একটা যমুনা ব্র্যান্ডের, যমুনা, এটা 14,000 টাকা। 14,000? ফ্রেশনেসটা দেখাই ভিতরে, অনেকে ভিতরে থাকে অনেক ময়লা টলা, এটা একটু কমাই দেন। জি একটু কমাই দেন। 14,000? আচ্ছা 13,000 টাকা। 13,000 না 12 করে দেন, 12 করে দেন। আসলে আমাদের ফ্রিজ বা টিভি ওয়াশিং মেশিন এগুলো তো আসে আর যায়, তো
তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা যখন যে ফ্রিজগুলো আসে ওগুলো পাবে। আচ্ছা। এই যেটা ওয়ালটনটা বড় ফ্রিজ আছে দেখেন, 350 লিটার। আচ্ছা, গ্লাস ডোর, গ্লাস 350 লিটার। এটার দাম দিচ্ছি আমরা 28,000 টাকা। 28,000 চাবি সহকারে আছে, ভিতরে পুরাই ফ্রেশ। মানে নতুন ফ্রিজ কেনার যদি নতুনের মতোই প্রায়। টার্গেট নিয়ে থাকেন তারা এগুলো নিলে আসলে টাকাটাও সেভ হবে, ফ্রিজটাও ভালো পাবেন। তো একটু কমায় দেন। এটা 25,000 টাকা। 25,000 24 করে দেন, 24 করে দেন। আচ্ছা 24,000 টাকা ফ্রিজ। এটা লিটার কত? 316 লিটার। 316 লিটার। আর স্যামসাং এর হচ্ছে ওয়াশিং মেশিন। এটা কত? এটা কিন্তু ভালো ফ্রেশ আছে। এটা হচ্ছে যে 17,000 টাকা। সবকিছু ওকে আছে তো? সব ওকে। ওকে না? জি। আচ্ছা, ওইখানে দেখতেছি আপনার একটা আছে, এদিকে ডিপ ফ্রিজ আছে, ওই যেটা ওয়াশিং মেশিন আছে বাইরে। এই ডিপ ফ্রিজটা একটু দেখাই দেন। এটা হচ্ছে 300 লিটার। 300 লিটার ডিপ ফ্রিজ। এটার দাম হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা। 15,000 টাকা। ওকে। গ্যাস কমপ্রেস সবকিছু অরিজিনাল আছে। ভিতরে মনে হয় ক্লিয়ার আছে, পরিষ্কার আছে। এটা হচ্ছে 300 লিটার ফ্রিজ ভাই, কত? এটা 15,000 টাকা। 15,000? জি 15,000 টাকা। ওকে।